আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়্যা বাদা আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তার ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাই। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন শেফা ইউনানি চিকিৎসালয়ের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক শেফা ইউনানি ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো গরমে সর্দি কাশি সারানোর ঘরোয়া উপায়। আসুন জেনে নেওয়া যাক। প্রচণ্ড গরমে অনেকেই এখন সর্দি কাশিতে ভুগছেন। অতিরিক্ত ঘাম হওয়া, বারবার গোসল করা বা ফ্রিজের ঠান্ডা পানি পান করার কারণে সর্দি কাশি হতেই পারে। এই করোনাকালে সাধারণ ঠান্ডা কাশির লক্ষণ দেখি কোভিড-19 আক্রান্ত ভেবে অনেকেই ভুল করছেন। তাই সর্দি কাশি হলে প্রথমেই আতঙ্কিত না হয়ে বরং ঘরোয়াভাবে তা সারিয়ে তোলার চেষ্টা করুন। শুধু ঔষধ বা সিরাপ খাওয়ার আগে জেনে নিন এমন কিছু ঘরোয়া প্রতিকার যা সর্দি কাশি সহ বুকে কফ বা স্লেমার জন্য বিশেষ কার্যকরী। রসুন। গরমে সর্দি কাশি সারাতে রসুন বেশ কার্যকরী। এ উপাদানটি সবার রান্নাঘরেই থাকে। রসুন রক্ত পরিশোধক হিসাবে অনেক কাজ করে থাকে। সর্দি কাশির সমস্যা থেকে মুক্তি পেতে রসুন, লেবু, মরিচ গুঁড়ো এবং মধু একসঙ্গে মিশিয়ে খেতে হবে। এই মিশ্রণে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ আছে। মরিচের গুঁড়ো নাকে থার্মোজেনিক প্রভাব ফেলে। লেবুতে আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অত্যন্ত সাহায্য করে। আদা। সর্দি কাশি সারাতে আদার উপকারিতা সম্পর্কে সবারই কম বেশি সাধারণ ধারণা আছে। অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য আছে এ আদাতে, যা গরমে সাধারণ ফ্লু প্রতিরোধে অত্যন্ত সহায়ক। এজন্য আদা পাতলা টুকরো করে কেটে নিয়ে পানিতে ভালো করে ফুটিয়ে নিন। এরপর গরম পানিতে লেবুর রস ও মধু মিশিয়ে চায়ের মতো পান করুন। এই মিশ্রণটি আপনার সর্দি কাশি খুব দ্রুত নিরাময় করবে ইনশাআল্লাহ। দারুচিনি। সর্দি কাশি নিরাময়ে দারুচিনি মহা ঔষধ বলে বিবেচিত। এটি ভাইরাল আক্রমণ এবং অন্যান্য সংক্রমণ নিরাময়ে অত্যন্ত সাহায্য করে থাকে। এজন্য কিছুটা পানিতে আস্ত দারুচিনি ভালো করে ফুটিয়ে নিন। এই পানির সঙ্গে 1 চামচ মধু মিশিয়ে দিনে 1-2 বার চায়ের মতো পান করুন। ফলাফল খুব দ্রুতই টের পাবেন ইনশাআল্লাহ। তুলসী। যুগ যুগ ধরে সর্দি কাশির ঘরোয়া টোটকা হিসেবে তুলসী ব্যবহৃত হয়ে আসছে। এতে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য সর্দি কাশি সারায়। নাক বন্ধ থাকলেও খুলতে অত্যন্ত সাহায্য করে এ তুলসী। পেঁয়াজ। রান্নাঘরের আরও একটি উপাদান হলো পেঁয়াজ। সর্দি কাশি সারাতে পেঁয়াজ হতে পারে একটি কার্যকর প্রতিকার। শুধু শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতেই সহায়তা করে না এ পেঁয়াজ, এতে উপস্থিত গুণাগুণ শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়াকেও ধ্বংস করে দেয় ইনশাআল্লাহ এ পেঁয়াজে। প্রিয় দর্শক, এরকমের ভালো ভালো স্বাস্থ্য বিষয়ে টিপস পেতে দৃষ্টি রাখুন শেফা ইউনানি ইউটিউব চ্যানেলে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যেন নিয়মিত স্বাস্থ্য বিষয়ে টিপসগুলো মিস হয়ে না যায়। প্রিয় দর্শক, আরেকটু ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন কী ধরনের স্বাস্থ্য বিষয়ে টিপস নিয়ে আসলে আপনারা উপকৃত হবেন। আমরা আসার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, এ ভিডিও আর বড় করতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুক। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।